এই হ্যালো হোয়াটসঅ্যাপ গাইজ, ওয়েলকাম ব্যাক টু মাই ফেসবুক পেজ অ্যান্ড ইউটিউব চ্যানেল। আমি ফাহিম রহমান। তো আজ আপনাদের মাঝে চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আজ আসছি আমি আমার ছোটো ভাইকে সাথে নিয়ে আমাদের মাঠের পাশের একটি পুকুরে মাছ ধরতে। তো আপনাদেরকে জানিয়ে রাখি, এই পুকুরটাতে কিন্তু অন্য বছর অনেক বেশি মাছ হয়, কিন্তু এবছর অন্য বছরের চেয়ে তুলনামূলকভাবে মাছ একটু কম আসছে, কারণ বর্ষাটা একটু কম হয়েছে। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে আমরা অনেকগুলি মাছ ধরতে সফল হয়েছি। বন্ধুরা, আজ এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। পাশে থাকবেন, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।